আজকে অফার অফার অফার, টার্বো বাইকে অফার, টার্বো না ভাই, প্রতিটা বাইকে অফার। এই যে ভাই শুধু 35,000, এই যে নাম্বার করা বাইক, এগুলো ভাই প্রতিটা বাইক ভাই অফার। এগুলো এই যে দেখেন ভাই 30,000, শুধু 30,000 নেন। এইখানে মাহিন্দ্রা সেন্ট্রো নেন ভাই শুধু 2,500 টাকায় মাহিন্দ্রা সেন্ট্রো। এই যে ইয়ামাহার এই বাইকটা ভাই আজকে অফার প্রাইসে নেন শুধু 25,000। তো বাতি বাতি শুধু 20,000 নেন, 20,000-এ সম্রাট বাইক গ্যালারিতে নরসিংদী জেলার মাধবদী বাস স্টেশন নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে। জালপট্টি মসজিদের একটু আগেই মেটার অবস্থিত সম্রাট বাইক গ্যালারি। পেজের নতুন থাকলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।